ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল সুব্রত রিয়েল স্টাডিতে সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে তোমাদের সামনে শুরু করতে চলেছি কারেন্ট অ্যাফেয়ার্সের পর্ব। অবশ্যই এই প্রশ্নগুলো ভীষণ ইম্পর্টেন্ট, অবশ্যই সমস্ত পরীক্ষায় আসার মতো এবং কমনযোগ্য প্রশ্ন। অবশ্যই এই প্রশ্নগুলো মুখস্থ করবে এবং এইরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইবের যে লাল বাটনটি আছে সেটা দাবিয়ে দেবে এবং অল নোটিফিকেশনটি অন করে রাখবে যাতে তোমরা সমস্ত ভিডিওই প্রথমে পাও। প্রথম প্রশ্ন, বিজয় হাজারে ট্রফি 2020 এবং 21 জিতেছে কোন দল? বিজয় হাজারে ট্রফি 2020-21 জিতেছে কোন দল? এটা হচ্ছে জিতেছে মুম্বাই হচ্ছে জিতেছে, বিজয় হাজারে ট্রফি জিতেছে। এরপরে আমরা চলে আসছি দু নম্বরের প্রশ্ন বলেছে 2020 গান্ধী শান্তি পুরস্কার পেয়েছেন কে? গান্ধী শান্তি পুরস্কার পেয়েছেন কে? শেখ মুজিবুর রহমান কিন্তু 2020-তে গান্ধী শান্তি পুরস্কার পেয়েছেন। শেখ মুজিবুর রহমান গান্ধী শান্তি পুরস্কার পেয়েছেন। এরপরে চলে আসছি আমরা 3 নম্বরের প্রশ্ন কি বলেছে? 2020 মহারাষ্ট্রের ভূষণ পুরস্কার পেয়েছেন কে? 2020 মহারাষ্ট্রে ভূষণ পুরস্কার পেয়েছেন কে? উত্তর হচ্ছে আশা ভোসলে। তাহলে উত্তর কি? উত্তর হচ্ছে আশা ভোসলে। তাহলে আশা ভোসলে 2020-তে মহারাষ্ট্রে ভূষণ পুরস্কার পেয়েছেন। এরপর চলে আসছি আমরা 4 নম্বরের প্রশ্ন কি বলেছে? 4 নম্বরের প্রশ্ন হচ্ছে ব্যাস সম্মান 2020 পেয়েছে কে? ব্যাস সম্মান 2020 পেয়েছে শরৎ পাগড়ে হচ্ছে ব্যাস সম্মান 2020 পেয়েছে। 2020-তে কিন্তু ব্যাস সম্মান পেয়েছে কে? শরৎ পাগড়ে। এবং আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের শেষ প্রশ্ন হচ্ছে এনএসজির ডিরেক্টর জেনারেল হলেন কে? উত্তর হচ্ছে এম এ গণপতি। উত্তর কি? উত্তর হচ্ছে এম এ গণপতি হচ্ছে এনএসজির ডিরেক্টর জেনারেল। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।